আজও শূন্য। বিজ্ঞান তুমি অনেক জেনেছ, শুধু জানতে পারোনি দৈব শক্তির খেলা। ছেলে খেলা থেকে পড়ার খেলা, খেলার খেলা, সুরের খেলা, সপ্ত রঙের খেলা, কিছুই বাদ দাওনি। সব সব জেনেছ, জানিয়েছ। আরও জেনেছ অণু থেকে পরমাণু, জীবাণু থেকে প্রতিরোধী জীবাণু, এমনকি জীবাশ্ম থেকে প্রজাতির ইতিবৃত্ত, পৃথিবীর বৃত্ত, সব জেনেছ। হ্যাঁ, আজ সমগ্র পৃথিবী সকলের মুঠোতে ধরিয়ে দিয়েছ। ধরাতে অধরা বলে আর মানুষের কাছে কিছুই রাখনি। বিজ্ঞান, তুমি পৃথিবীতে কত প্রাণ এনেছ, কত প্রাণ ফেরার পথ রুদ্ধ করে নতুন জীবন দান করেছ। সবই তোমার কৃপা, তোমারই মহিমা। কেউ হিসেব রাখে, কেউ রাখে না। মাটি ঢেকে কত প্রাণ আহ্লাদের দোলনায় দুলিয়েছ, উল্টো দিকে মাটি কঠিন করে কত প্রাণ তুমি কেড়েছ। বিজ্ঞান, আকাশ মাটি জল আজ সব তোমার। তোমার হাতের অঙ্গুলি হেলনে সব নড়াচড়া করে। পৃথিবীর সমগ্র মানুষকে তুমি গৃহবন্দী করেছ, আবার অদৃশ্য সুতোর জালে জড়িয়ে মুক্ত করেছ। জানি এসবই খেলা, বিজ্ঞানের ছেলে খেলা। কিছু মানুষ বলে লীলা খেলা। ধর্মান্ধরা তখন রেড়ে করে, প্রকৃতির খেলা পড়লে চুপ করে। এসবই আবার শব্দের খেলা, শব্দ ব্রহ্মের খেলা। এই খেলা যখন ব্রহ্মাণ্ডের কোথাও না কোথাও একটু আধটু হয়, তখন কত প্রাণ জাঁতাকলে পৃষ্ঠ হয়। তখন বিজ্ঞান অসহায়তা বোধ করে, নীরবতার ধ্বজা উড়িয়ে কিছু তথ্যকথা প্রয়োগ করে বটে, কিন্তু তা শুধুই অন্তঃসার শূন্যের প্রতিরূপ ছাড়া আর কিছুই না।